আমাকে এবং আমার বউকে একটি ভাল্লুক তাড়া করছিল। তখন আমরা সামনে একটি বাড়ি দেখতে পাই আর আমরা সেই বাড়িতে ঢোকার চেষ্টা করি, কিন্তু আমার বউ ওই বাড়িতে ঢুকে যায় আর ওই বাড়ির লোক আমাকে ঢুকতে দিল না। তারপর আমি ওই ভাল্লুকের হাত থেকে বাঁচার জন্য আবার সামনে দৌড়াতে থাকি, কিন্তু হঠাৎ করে সামনে একটি বাড়ি দেখতে পাই। তারপর আমি সেই বাড়িতে ঢুকে যাই আর তাড়াতাড়ি করে গেটটি লাগিয়ে দেয়, কিন্তু ওই দুষ্ট ভাল্লুকটি আমার বাড়ির গেটটি ভাঙার চেষ্টা করছিল। তখন আমি পাশে আগুন দেখতে পাই, এরপর সেই আগুন ভাল্লুকটির উপর ঢেল দিয়ে দেয়। আগুন দেওয়ার পর ভাল্লুকটি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু আগুন খুব বেশি লেগেছিল, তাই আমি আগুন নিভানোর জন্য পাশের পুকুর থেকে এক বালতি পানি এনে ওই আগুনের উপর ঢেলে দেয়। কিন্তু হঠাৎ করে আমি দেখতে পাই বাইরে একটি সোনার খনি রয়েছে। তখন আমি তাড়াতাড়ি করে সোনার খনিটা ভালো করে ঘিরে ফেলি। এরপর আমি সেখান থেকে কিছু সোনা সঞ্চয় করে বাজারে বিক্রি করে একটি বাড়ি আর 3টি ষাঁড় কিনে আনি। তারপর আমি ষাঁড়ের পিঠে উঠে ওই দুষ্ট লোকদের বাড়িতে গিয়ে পাল্টা অ্যাটাক করে তাদেরকে মেরে ফেলে, কিন্তু এই আশায় মায়ের জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।